আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ফুড ল্যাব উইথ নুসরাতে। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি নিহারি রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। এই রেসিপিটি আপনারা খাসি বা গরু যে কোনো হাড় দিয়েই করে নিতে পারেন। নিহারি এবং পায়া দুটোকে আমরা অনেক সময় মিলিয়ে ফেলি। তাই মূল রেসিপিতে যাওয়ার আগে আমি নিহারি এবং পায়ার মধ্যে ছোট্ট করে পার্থক্যটা বলে দিচ্ছি। নিহারির ঝোলটা পায়ার ঝোলের থেকে তুলনামূলকভাবে ঘন থাকে। আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে যেখানে নেহারি খাওয়ার প্রচলন রয়েছে, যেমন পাকিস্তান, ইন্ডিয়া, সেখানে বড় হাড়ের পাশাপাশি মাংস ব্যবহার করা হয়। আর নেহারির ঝোলটাকে গাঢ় করার জন্য পাউরুটি, আটা, দুধের স্বর, মানে যে যেটা পছন্দ করে এ ধরনের উপকরণ ব্যবহার করা হয়। কিন্তু পায়া পুরোটাই ভিন্ন। পায়ার ঝোলটা নিহারি থেকে অনেকটাই পাতলা থাকে। আর পায়ার ঝোলকে গাঢ় করার জন্য কোনো কিছু ব্যবহার করা হয় না। আর পায়াতে গরু বা খাসি খুরের উপরে যে অংশটা আছে ওটাই শুধু ব্যবহার করা হয়। মাংস বা অন্যান্য নলার হাড় যেগুলো ব্যবহার করি আমরা নিহারিতে, ওটা ব্যবহার করা হয় না। তবে চলুন এবার নিহারির মূল রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে আমি বড় শাঁসালা রগ সহ নলার হাড় নিয়েছি 3 কেজি পরিমাণের। এবার হাড়গুলোকে আমি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। আমি যদি হাঁড়িতে এই রেসিপিটা করতে চাই তাহলে আমার সময় লাগবে 7 থেকে 8 ঘন্টা। তাই আমি প্রেসার কুকারে এটাকে রান্না করে নিচ্ছি। তবে আপনারা যদি কেউ চান হাঁড়িতেও রান্না করে নিতে পারেন সেম রেসিপিতে। এখানে আমি একটু মোটা করে রিং করে কেটে নেওয়া পেঁয়াজ দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। রসুন দিয়ে দিচ্ছি আমি 10-12 কোয়া। আদা বাটা দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ। হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ। লাল মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ। লবণ দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ। লবণটা প্রয়োজনে আমি পরে আবার দিব। জিরার গুঁড়ো দিয়ে নিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ। ধনিয়ার গুঁড়ো দিয়ে নিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ। কাঁচামরিচ দিয়ে নিচ্ছি আমি দুটো, একটু কেটে দিয়েছি এখানে আমি। লবঙ্গ দিয়ে দিচ্ছি 4-5টি। কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি 10-12টি। কাবাব চিনি দিয়ে দিচ্ছি আমি 10-12টি। স্টার অ্যানিস দিয়ে দিচ্ছি আমি 1টি। বড় এলাচ দিয়ে দিচ্ছি আমি 1টি। দারচিনি দিয়ে দিচ্ছি আমি ছোট 2 টুকরো। সবুজ এলাচ দিয়ে দিচ্ছি আমি 4টি। তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি আমি 2 পিস। এখানে আমি সামান্য পরিমাণ জয়ফল এবং জয়ত্রী গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিচ্ছি আমি এখানে। আমি এখানে 1.5 লিটার পানি দিয়ে দিচ্ছি। যথাসম্ভব পানির সাথে মশলাগুলোকে আমি একটু মিশিয়ে নিব। আমি এখানে 5 লিটারের প্রেসার কুকার নিয়েছি। আর প্রেসার কুকারে একদম ভরা ভরা পানি কিন্তু আমি দিব না, তাহলে হুইসেল দেওয়ার সময় পানিটা হুইসেলের সাথে বের হয়ে আসবে। এখানে আমি প্রেসার কুকারে 4 ভাগের 3 ভাগ পরিমাণ ভরে থাকে এমন পরিমাণ পানি দিয়ে নিয়েছি। এটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল করবেন, না হলে হুইসেলের সাথে সমস্ত ঝোলটা বের হয়ে আসবে। এবার প্রেসার কুকারের মুখটা আটকিয়ে আমি চুলার উপরে দিয়ে দিচ্ছি। আর একটু হাই হিটে আমি এটাকে 7-8 মিনিট রান্না করছি। তারপর মিডিয়াম টু লো হিটে দিয়ে আমি এটাকে 40 মিনিট কুক করব। এখানে আসলে কয়টা হুইসেল দিল এটা আমি বলছি না, কারণ এক একজনের প্রেসার কুকার এক এক রকম করে হুইসেল দেয়। তাই এখানে আপনি সময়টাকে খেয়াল রাখবেন। 40 মিনিট পরে আমি চুলাটা নিভিয়ে দিব এবং প্রেসার কুকারটা বাষ্পটা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রেসার কুকারের সম্পূর্ণ বাষ্প বের হওয়ার পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন আমার নিহারির হাড়টা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে এবং শ্বাসগুলো প্রায় বের হয়ে এসেছে।
এখানে আমি 2 পিস পাউরুটি চারপাশের ব্রাউন অংশটা ফেলে দিয়ে পানির সাথে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম এবং এটাকে চটকে ভালো করে মিহি করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পোস্তদানা বাটা আর 1 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম বাটা। খুব ভালো করে আমি পাউরুটির সাথে এটা মিলিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি আমি 4 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ। এবার সবগুলো উপকরণকে আমি পাউরুটির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি আরো 1 লিটার পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। সাথে দিয়ে নিচ্ছি আমি গুলে নেওয়া পাউরুটির মিশ্রণটি। খুব ভালো করে আমি নিহারির সাথে মিলিয়ে নিচ্ছি। এবার আমি প্রেসার কুকারের ঢাকনাটা আর দিব না, এভাবে চুলার উপরে দিয়ে আমি আরো আধা ঘন্টা মিডিয়াম টু লো হিটে এটাকে রান্না করব। মাঝে মাঝে আমি তলার দিকে চামচ দিয়ে একটু নেড়ে দিব যেন তলায় লেগে না যায়, কারণ লাস্টের দিকে এটা একটু আঠালো হয়ে যায়, ঝোলটা তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ পাকা তেঁতুলের রস নিয়েছি আর নিয়েছি আমি হাফ চা চামচ পরিমাণ চিনি। এবার দুটো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি আর নেহারির মধ্যে আমি এটা দিয়ে দিচ্ছি। আমার নেহারি রান্না প্রায় শেষের দিকে। আসলে নেহারির ঝোলটা কতটুকু ঘন রাখবে সেটা আপনাদের পছন্দের উপর নির্ভর করে, তবে নেহারির ঝোলটা একটু পাতলা রাখা ভালো প্রথম দিকে, কারণ এটা যতবার খাওয়া হবে ততবারই গরম করা লাগবে, তখন দেখা যাবে অনেক বেশি ঘন হয়ে গেছে। তাই আমি প্রথম পর্যায়ে একটু পাতলা রাখবো। এবার আমি এটাকে বাগার দিয়ে নিচ্ছি। এই জন্য আমি একটি বড় হাঁড়ি নিয়েছি আর এর মধ্যে আমি 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। সাথে দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কোচানো। পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। অনেকটা বেরেস্তার মতো করে আমি এটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তার মধ্যে আমি 1 চা চামচ পরিমাণ আদা কুচানো দিয়ে নিচ্ছি। পেঁয়াজের সাথে আমি খুব ভালো করে ভেজে দিচ্ছি। পেঁয়াজটা প্রায় ভাজি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে 1 চা চামচ পরিমাণ তেলে নেওয়া জিরার গুঁড়া দিয়ে নিচ্ছি। জিরা দিয়ে একটু ভেজে নিচ্ছি আমি পেঁয়াজের সাথে। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি 2 চামচ নেহারি হাঁড়ি থেকে উঠিয়ে এখানে দিয়ে দিচ্ছি আর হাঁড়ির ঢাকনাটা খুব ভালো করে দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে আমি 5 মিনিট ঢেকে রেখেছি। এবার আমি সমস্ত নেহারিটা হাঁড়ির ভিতরে ঢেলে দিচ্ছি। মিনিট এভাবে মিডিয়াম টু লো হিটে এটাকে রান্না করে নিচ্ছি। প্রথমে আমি 40 মিনিট প্রেসার কুকারে রান্না করেছি, তারপর প্রেসার কুকারে ঢাকনা ছাড়া আমি রান্না করেছি 30 মিনিট, আর এখন আমি 10 মিনিট রান্না করছি। টোটাল আমার সময় লেগেছে 1 ঘন্টা 20 মিনিট। তবে আপনারা যদি খাসির পা দিয়ে এটা করেন তাহলে এটা আরো কম সময় লাগবে, আর যদি নেহারিটা আরো ঘন করতে চান তাহলে কিছুটা সময় বেশি লাগতে পারে। সব শেষে আমি গরম মশলার গুঁড়া দিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ। আমার নেহারি রান্না একদমই শেষ। এখন আমি এটাকে গরম গরম সার্ভ করব। নেহারি পরোটা, লুচি, রুটি সবকিছুর সাথে খুব মজা করেই পরিবেশন করা যায়। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর বরাবরের মতোই আপনাদের কাছে অনুরোধ করব, যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।